ভিউয়ার্স আমরা একটা WD 4TB হার্ড ডিস্কের কাজ করলাম। এই হার্ড ডিস্কটা মূলত প্রবলেম ছিল, হার্ড ডিস্কের সার্কিটের প্রবলেম ছিল, এই সার্কিটটার পাওয়ার সাইড ডিস্টার্ব ছিল। এটাকে পাওয়ার সাইডটা আমরা ঠিক করে ফেলছি, এটাকে সুন্দর করে এখন চালাচ্ছি, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনারা পরের ভিডিওর জন্য লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।